গতকাল রাতে রওনা দিয়েছিলাম সীতাকুণ্ডর উদ্দেশ্যে। আল্লাহর অশেষ রহমতে আমরা ভোর 5টার মধ্যে সীতাকুণ্ড বাজারে নেমে পড়ি এবং সেখান থেকে আমাদের প্রথম গন্তব্য চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। আল্লাহর রহমতে সকাল 9টার মধ্যে আমরা চন্দ্রনাথ পাহাড় সামিট করে নিচে নেমে এসেছি। আর এখন আমরা যাব আমাদের দ্বিতীয় গন্তব্য সুপ্তধারা ঝর্ণা ও পতেঙ্গা সি বিচের উদ্দেশ্যে। আর এর মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের সীতাকুণ্ড ভ্রমণের দ্বিতীয় বা শেষ পর্ব। প্রথম পর্বটি যদি মিস করে থাকেন তাহলে অবশ্যই এখনই দেখে আসেন। তো এখন বাজে 9টা 20 আর আমরা চলে আসছি সীতাকুণ্ড বাজারের উপরে। প্রচুর ক্ষুধা লাগছে, এখন খাবো হচ্ছে খিচুড়ি। যাই খিচুড়িটা খাই। তো এখন অলমোস্ট 10টা বাজে আর আমরা চন্দ্রনাথ পাহাড় সামিট করে চলে আসছি, একটু রেস্ট করলাম। এখন যাব হচ্ছে সীতাকুণ্ড ইকো পার্কে। ওখানে সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণা আছে। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে 8 নম্বর বাসগুলোতে চড়ে আপনারা যাইতে পারবেন। সীতাকুণ্ড বাজার থেকে আপনারা এই 8 নম্বর বাসগুলোতে চড়ে যাইতে পারবেন সীতাকুণ্ড ইকো পার্কের গেটের সামনে। আর এখান থেকে ভাড়া নেবে জনপ্রতি 10 টাকা। সীতাকুণ্ড ইকো পার্কের সামনে চলে আসলাম। তো এখান থেকে এখন আমরা যাব হচ্ছে ঝর্ণা দেখতে। তো চলুন যাই। এটা হচ্ছে সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেন অ্যান্ড ইকো পার্ক। এর মধ্যে বেশ কয়েকটা ঝর্ণা আছে, তার মধ্যে সুপ্তধারা সহস্রধারা বেশি জনপ্রিয়। তো আমরা সুপ্তধারা ঝর্ণা দেখতে যাব। আর এই গেট থেকে একটা সিএনজি নিলাম, 2জন 50 টাকা করে। একদম সুপ্তধারা ঝর্ণা ঢোকার যে গেট, মেন জায়গা, ওইখানে নিয়ে যাবে। তো আমরা সিএনজিতে করে যাচ্ছি। আপনারা যারা শুধুমাত্র ঝর্ণা দেখতে আসতে চান তারা ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে উঠে শুধুমাত্র বলবেন আপনারা সীতাকুণ্ড ইকো পার্কের গেটের সামনে নামবেন, তাহলে তারা নামিয়ে দেবে। মেন গেট থেকে 50 টাকার টিকিট কেটে আমরা আবার রওনা দিলাম সুপ্তধারা ঝর্ণার উদ্দেশ্যে। আপনারা যারা সুপ্তধারা ঝর্ণা দেখতে সিএনজিতে করে আসতে চান তারা অবশ্যই 4-5 জনের টিম আনবেন, তাহলে ভাড়াটা একটু হলেও কম লাগবে। কারণ 4-5 জনও যে ভাড়া, 2 জনও সে ভাড়া। বেশ খারাপ পথ, সিএনজি উঠতেই কষ্ট হয়ে যাচ্ছে। সিএনজিতে অনেক শক্তি দিয়ে ওঠানো লাগতেছে। তো আমরা চলে আসছি সুপ্তধারা ঝর্ণার কাছে। এখান থেকে একটু ট্রেকিং করে যাইতে হবে, নিচ দিয়ে নামতে হবে। তো চলুন যাই। 2 কিলোমিটার মতো উঁচু। এখন দেখি যাওয়া যাক পানি কি পরিমাণ আছে। সুপ্তধারা ঝর্ণা যাওয়ার পথের এই রাস্তাটা বেশ সুন্দর, চুপচাপ নীরব প্রকৃতি, পাখির ডাক, কিচিরমিচির শব্দ। তো সব মিলাই এই প্রকৃতিটা খুব ভালো লাগতেছে। রাস্তা থেকে একটু ট্রেকিং করে যাওয়া লাগে, আমরা হাঁটছি। বেশ ভালোই নিচে নামতেছি। এখন পর্যন্ত ফিলিংস ভালো। তো ঝর্ণাতে পানি আছে কিনা এখনও শিওর না। উনি বললো যে ভালোই আছে, একদম খারাপ না। তো যাই দেখি, যেহেতু বৃষ্টি এখন একটু কম হচ্ছে, বর্ষা সিজনে আসছি, তারপরেও বৃষ্টি কম। ঝর্ণার আওয়াজ, শব্দ আসতেছে, পানি আসছে। পিছনে দেখছেন অনেক খাড়া একটা পথ নেমে আসছি। আরও নামতে হবে। বেশ ভালো নিচে আছে, উঠতে গেলে আবার একটু কষ্ট হয়ে যাবে। সুপ্তধারা ঝর্ণা দেখতে হলে আপনাদের এরকম প্রচণ্ড খাড়া রাস্তা পাড়ি দেওয়ার অভিজ্ঞতা হবে। তো সেই লেভেলে অ্যাডভেঞ্চার হচ্ছে। প্রচণ্ড খাড়া নামতেছি আমরা। আজকে শুধু প্যারার উপরে আছি, কষ্টের উপরে আছি, কিন্তু ভালো লাগতেছে। চারদিকে প্রাকৃতিক যে পরিবেশটা না, অস্থির। পানি টানি আছে নাকি? কেমন? ভালো লাগছে না? নীরব পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। ভাবছিলাম কোনো লোকজন নাই, আমরা কয়েকজনই যাচ্ছি। তো আসার পথে কয়েকজন দেখলাম, তারা বলল যে পানি নাকি আছে এবং তাদের কাছে ভালো লাগছে। কতটা পানি আসছে আসলে যে
তারপরে দেখতে হবে। তো বেশ ভালো রকমের অ্যাডভেঞ্চার হচ্ছে, একটু ট্রেকিং করে যাচ্ছি বনের মধ্য দিয়ে, বেশ সুন্দর। তো এখানে এসে একটা ঝিরিপথ পেয়ে গেছি, এই ঝিরিপথ বেয়ে একটু ট্রেকিং করে যাইতে হবে ঝর্ণার কাছে। ঝিরিপথ ধরে এখন ট্রেকিং করব, বেশ সুন্দর অনুভূতি। তো এই দুর্গম রাস্তা ধরে 20 মিনিট মতো আসার পরে ঝর্ণার পানির শব্দ পাচ্ছি। তো আমরা চলে আসছি সুপ্তধরা ঝর্ণার এখানে। পানি তুলনামূলক কম, যেহেতু কিছুদিন যাবৎ বৃষ্টি কম হচ্ছে, পানি কম, বর্ষাকালে আসছে তারপরও পানি কম, তবে সৌন্দর্য অনেকটাই বেশি। এখানে আসলে আসলে বোঝানো যাবে যে আসলে কেমন সৌন্দর্য। তো আমরা এখন যাচ্ছি ঝর্ণার নিচে পানিতে, ওখানে গোসল করব। পাথরগুলো প্রচুর পিছলা। এখন ঝর্ণাতে গোসল করব, ঘেমে টেমে পুরো শরীর অস্থির। এখন গোসল টোসল করে ফ্রেশ হবো এই ঝর্ণার পানিতে, একদম ক্রিস্টাল পরিষ্কার পানি। এখানে নামবো আর গোসল করব। এখানে আসলে আপনারা খুব সাবধানে পা ফেলবেন, কারণ জায়গাটা বেশ ভালো পিছলা। দূর থেকে মনে হচ্ছিল পানি একদমই কম, কিন্তু এর কাছে যাওয়ার পরে জাস্ট স্পিচলেস। বেশ ভালো জোরে পানি পড়ছে, আসলে দূর থেকে বোঝা যায় না। ঝর্ণা থেকে যে পানিটা পড়তেছে প্রচণ্ড ঠান্ডা, মানে সে লেভেলে। হচ্ছে গোসল করতেছি, ঝর্ণার ঠান্ডা পানি, অস্থির একটা ফিলিং। যদিও বর্ষার সময় পানি একটু কম, তারপরেও অনেক সুন্দর ঝর্ণাটা। আসা যায়, খারাপ না, ভালোই লাগতেছে। তো সুপ্তধরা ঝর্ণাতে আমরা গোসল করলাম, বেশ সুন্দর অনুভূতি। এখন আমরা যাচ্ছি হচ্ছে চিটাং শহরের উদ্দেশ্যে, ওখানে যাই পতেঙ্গা সি বিচে, ওখানে একটু সময় কাটাবো। আসলে একদিনে চন্দ্রনাথ পাহাড় ঘুরে আবার এই সুপ্তধরা ঝর্ণা দেখে নিচে নেমে আবার এত দূরে ওঠা মুখের কথা নয়, বেশ ভালো কষ্ট হচ্ছে। শরীরের উপর বেশ ভালো প্রেশার দিয়ে ফেলছি, কিন্তু এই খারাপ পথ ধরে এখন আবার উঠবো, প্রচণ্ড খারাপ। সুপ্তধরা ঝর্ণাটা অনেক নিচে, একদম মাটিতে, আর ওঠা লাগবে এত উঁচাতে। তো একদিনে বেশ ভালো অ্যাডভেঞ্চার হচ্ছে, বিষয়টা কষ্ট হলেও বেশ ভালো এনজয় করতেছি আমি, কারণ পাহাড় আমার বরাবরই ভালো লাগে। খুব কষ্টের মধ্যে একটু শান্তি, মামারা পাইলাম, মামা খুব সুন্দর বাসি সুর। একটা বাঁশি আলা মামা পাইছি, উনি বেশ ভালো সুন্দর বাঁশি বাজান। এই পাহাড়ে উঠে পাহাড়ি বাঁশির সুর, বিষয়টা অন্য লেভেলে চলে গেল, ভালোই লাগছে। তবে উঠতে বেশ কষ্ট হচ্ছে। ও প্রচণ্ড সোয়েটিং হচ্ছে, অনেক নিচ থেকে উঠলাম, এখনো খানিকটা পথ বাকি। একটু রেস্ট করতেছে, এখানে একটা রেস্ট হাউস টাইপের আছে, 2200 ফুট নিচে। একটু পানি খাইলাম,
আর একটা কথা, এটাও তো যেহেতু পর্যটন এরিয়া, আপনারা প্লাস্টিক বা চিপসের প্যাকেট যেখানে সেখানে ফেলবেন না, এটা খুবই বাজে দেখে আমার কাছে। এটা মাঝে মাঝে দেখবেন এমন ডাস্টবিনের ব্যবস্থা আছে, তো ডাস্টবিনে ফেলে দিয়ে চলে যাবেন। এটা একটু মাথায় নিয়েই করবেন, কারণ এই সৌন্দর্য আমাদেরই, আর রক্ষা করার দায়িত্ব আমাদের। তো এটা একটু মাথায় রাখবেন সবাই। তো অনেক কষ্টের পরে আমরা মেন রাস্তায় চলে আসছি। এখন আবার রাস্তা থেকে নিচে নেমে মেন রোডে যাইতে হবে, দেন ওখান থেকে যে কোনো একটা বাসে করে চলে যাব চিটাগাং শহরে। এখান থেকে চিটাগাং শহর 30 কিলোমিটার এমন হবে। তো যেহেতু রাত 10:30টায় বাস, আমরা ওইদিকে টাইমটা পাস করব। আর কোনো পাহাড়ে চূড়াতে যাচ্ছি না, অনেক দখল গেছে সকাল থেকে। একদিনের ট্যুরে আসলে এত কিছু দেখে একটু কষ্টসাধ্য হয়ে যায়। মেন গেট থেকে 50 টাকা সিএনজি ভাড়া দিয়ে আমরা রওনা দিয়েছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সামনে যাওয়ার জন্য। আর সেখান থেকে আমরা একটি বাসে করে রওনা দিয়েছি চিটাগাং শহরের উদ্দেশ্যে। ভাড়া পার পার্সন 90 টাকা। তো এখন বাজে 2:48 আর আমরা নেমে গেলাম চট্টগ্রাম শহরের অলংকার মোড়ে। আর দুপুরের লাঞ্চ এখনও করি নাই, ভাবছি এখান থেকেই মেজবানি খাবো, কারণ চট্টগ্রামে আসছি আর মেজবানি খাবো না এটা তো হইতে পারে না। তো মেজবানিটা খেয়ে আমরা চলে যাব পতেঙ্গা সি বিচে, কারণ আমাদের বাস তো 10:30টায়। এখন সি বিচে অতক্ষণ কাটাবো, সি ফুড খাবো। তো চলুন যাই, আমরা আগে দুপুরে লাঞ্চটা করে নিই। তো কোথায় ভালো মেজবানি পাওয়া যায় তেমন বেশি আইডিয়া নাই। একজন বললো যে কুটুমবাড়ি রেস্টুরেন্ট আছে, ওখানে নাকি ভালো মেজবানি পাওয়া যায়। তো আমরা এখন কুটুমবাড়ি রেস্টুরেন্টে যাবো, ওখান থেকে মেজবানি খাবো। তো আমি এখন আছি কুটুমবাড়ি রেস্টুরেন্টে, আর এখানে এসে মেজবান খাইতে আসছি। আর এখানে আছে একটা প্যাকেজ নিয়েছি, এটা হচ্ছে সাদা ভাত, বিফ মেজবান মাংস, চনার ডাল, নলার ঝোল আর রিং সালাদ। তো অলমোস্ট এই প্যাকেজটার দাম হচ্ছে 300 টাকা। আর আপনারা যদি এমনি মেজবান খাইতে যান তারপরও 250-300 লেগে যাবে। এই প্যাকেজটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এখন খাবারটা কেমন হয় সেটা দেখার বিষয়। তো খাবার আসুক, খেয়ে দেখি, অপিনিয়ন দিই কেমন লাগে। তো আমাদের খাবার চলে আসছে। এগুলো হচ্ছে মোট প্যাকেজটা, দেখায় আপনাদের। তো এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে আমরা মেজবানি মাংস খাইলাম। তো শুনছি মেজবানি মাংস নাকি অনেক সুন্দর স্বাদের হয়। আসলে চিটাগাংয়ের কোথায় যেটা পাওয়া যায় আমার তেমন আইডিয়া নাই, আপনারা আইডিয়া থাকলে বললেন। আমার কাছে এখানকার মেজবান মাংসটা অতটাও ভালো লাগে নাই, মানে অ্যাভারেজ টাইপের আর কি। এটা যে আমাদের এলাকায় যেমন মাংস রান্না করে ওই রকমই, আলাদা কিছু লাগে না। তো বেস্ট মেজবান কই পাওয়া যায় আপনারা কমেন্ট বক্সে জানান, আমি নেক্সট টাইম আসলে অবশ্যই ট্রাই করব। চট্টগ্রামের অলংকার মোড় থেকে আমরা একটি বাসে উঠলাম, আর এই বাসে করে এখন রওনা দিয়েছি পতেঙ্গা সি বিচের উদ্দেশ্যে। ভাড়া নিয়েছে জনপ্রতি 60 টাকা করে। মেবি বাসে করে গেলে লাগবে 40 থেকে 50 মিনিট। এখন বাজে 5:08 আর আমরা নেমে পড়লাম চিটাগাং পতেঙ্গা সি বিচের সামনে। এখন এখানে অনেক সময় কাটাবো। আর আমাদের বাস হচ্ছে 10:30টায় নেভিগেট থেকে, এখানেই সে নেভিগেট। তো সে 10:30টা পর্যন্ত আমরা এখানে টাইম পাসটা করবো। তো আপনারা যদি আমাদের মতো করে ওই দিক থেকে বাসায় না যেয়ে আবার বিচে আসতে চান তাহলে এভাবে আসতে পারেন। তো আমাদের যেহেতু হাতে অনেকক্ষণ সময় আছে, এখন বিচে যাব আর টাইম স্পেন্ড করব। আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, পতেঙ্গা সি বিচে আজকে বেশ ভালো মানুষের সমাগম হয়েছে। আদার্স দিনে কেমন হয় জানি না, তবে আজকে বেশ ভালো মানুষ আসছে এখানে। তো আমি চলে আসছি এখন পতেঙ্গা সি বিচে, এখন ভাটার সময়। তো এই কারণে বিচের এখানে বেশ ভালো স্পেস আছে। আর যখন জোয়ারের সময় হয় তখন কিন্তু এই যে এদিকে এসে পানি বাড়ি খাই।
তো এখন ভাটার সময়, এজন্য আর কি বিচে একটু জায়গা হয়েছে, সবাই ঘোরাফেরা করতেছেন ভিউ। তো বিচের ভিউটা আপনাদের একটু দেখাই। তো আমি একদম দাঁড়িয়ে আছি এখন সাগর পাড়ে, এখন ভাটার সময়। এই বিচের এইখানকার ভিউটা অনেক সুন্দর, একটা বাঘ মতো নিচে, আর লোকজনের সংখ্যা এদিকে একটু কম, তো এই কারণে এই দিকটা বেশ ভালোই লাগছে। বিচের পাড় দিয়ে হাঁটতেছি, মেনলি কক্সবাজার মতো বড় বড় ঢেউ না, তবে ভালো লাগতেছে, খারাপ না। বিকেল বেলাটা এখানে কাটাতে বেশ ভালোই লাগতেছে। এই বিচে এসে একটা নৌকা পেয়ে গেছি, নৌকা জোয়ারের আশায় বসে আছে, আর আমরা বসে আছি বাসের আশায়। এখন যখন জোয়ার আসবে তখনও মেবি বাস টাস চলে আসবে, আমরা চলে যাব। সন্ধ্যা লেগে গেছে, আর সন্ধ্যার পরে চিটাগাং পতেঙ্গা সি বিচের সামনে অনেক ধরনের সি ফুড পাওয়া যায়। দর্শনার্থীরা এসে সি ফুডগুলো বেশ ভালোভাবে উপভোগ করে খায়। তো আপনারা চাইলে এখানে খাইতে পারেন, কাঁকড়া, চিংড়ি, পাশাপাশি ফুচকা, অনেক কিছু পাওয়া যায়। এখন বাজে 10:30, আর আমরা যাত্রা শুরু করেছি ঢাকার উদ্দেশ্যে। এটি ছিল মূলত ওয়ান ডে ট্যুর। আমি দেখানোর চেষ্টা করেছি একদিনে সীতাকুণ্ড ভ্রমণে আসলে আপনারা কোথায় কোথায় কীভাবে ঘুরবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি বাজিয়ে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এই ট্যুরে আমাদের যাবতীয় যা খরচ হয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চেষ্টা করেছি স্বল্প বাজেটের মধ্যে কিভাবে ঘোরা যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।